হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওরে ভিউয়ার্স, আজকে কিন্তু কেমনি কি বলবো ভাষাই বুঝাইতে পারতেছি না, ভাষায় কিন্তু বুঝাতেই মনে হয় পারবো না। সকালে আমি আর বাগিনা নাস্তা করতে গেলাম, দোকানে নাস্তা করলাম। নাস্তা করে নাস্তার দোকান থেকে বাইরে হওয়ার সময় দেখলাম যে রাস্তার মধ্যে এক বৃদ্ধ মহিলা মুরগির পা বিক্রি করতেছে। বাগিনা বললো যে মামা আমি পা খাবো। আমি বলছি বাগিনা এমনি ফাজলামি করতেছে, দুষ্টামি করতেছে। হঠাৎ বাগিনা আমরা বললো যে মামা আপনার সাথে আমি কম্পিটিশন করবো আজকে, আপনার পা কিন্তু কিনতেই হবে। কারণ কারণ তাৎক্ষণিক আমি বুঝতে পারছি যে মানে মামার এক্সপ্রেশন দেখে আমার মনে হচ্ছে যে মামা পায়ের দিয়ে কম্পিটিশন দিলে অবশ্যই হেরে যাবে। তো সাথে সাথে মাথায় আমার আইডিয়া খেলে যে না, মামাকে কোনো রকমে পায়ের কম্পিটিশনে নিয়ে আসি। তাই মামাকে পায়ের কম্পিটিশন নিয়ে আসলাম। অ্যাকচুয়ালি মামা হচ্ছে যে লেগ পিস উপরটা বেশি পছন্দ করে, এটা তেমন বেশি পছন্দ করে না। আমি নিজেও জানি, তবে আজকে একটু বেশি কনফার্ম হলাম। বন্ধুরা যাই হোক, বাগিনা তখন আজকে আমাদের চ্যালেঞ্জ ছুটে দিলেও মামা হিসাবে আমি এটা না করতে পারি না। সেই হিসেবে কিন্তু আজকে মুরগির পাগুলো কিন্তু ভালো করে রান্না বান্না হইলো। রান্না করার পর আমরা বসে পড়লাম, দেখা যাক আজকে কম্পিটিশনে কে বিজয়ী লাভ করে। যদি বাগিনা আজকে হেরে যায় তাহলে বাগিনার কিন্তু শাস্তি আছে, আমি যদি হেরে যাই আমার কিন্তু শাস্তি আছে। ঠিক আছে বন্ধুরা, কথা বাড়াবো না, শুরু করবো। 1 2 3 মুরগির পা কিন্তু আজকে কি হয় দেখা যাক। ওরে বাবা, মুরগির পা বাকিটা কিন্তু আজকে হেরেই দিব, চেষ্টা করবো। তো মুরগির পা মনে 30টার উপর আছে মনে হয়। মামা কিভাবে আমাকে হার, আমি তো অলরেডি একটা পা শেষ করে ফেলছি। সে অবস্থা বন্ধুরা, দেখা যাক। অস্থির স্বাদ বন্ধুরা, সবকিছু আমার প্ল্যান মতোই আগাচ্ছে। মনে হচ্ছে যে প্ল্যান দিয়ে আজকে চ্যালেঞ্জটা করছে সেই প্ল্যান কার্যকর হবে। শাস্তি কিন্তু বন্ধুরা আজকে আছে বন্ধুরা, হেরে গেলে দেখা যায়। মজাই আলাদা বন্ধুরা, মুরগির পায়ের মজাই আলাদা। দেখা যাক কি হয় আজকে। লেগ পিসের আসল মজা কিন্তু এখানেই। আমি কিন্তু এগিয়ে। পা খেতে বন্ধুরা খুব কষ্ট হচ্ছে আসলে। সে কার্যকর হচ্ছে, দেখা যাক কি হয় আজকে আমাদের অবস্থা। বন্ধুরা বাগিনাকে চুরি করতেছে বন্ধুরা, এই আবার আমার পকেটে ঢুকাই যেখানে, এটাও আপনারা একটু দেখবেন।
ভিউয়ার্স আমার মনে হচ্ছে ডিস্ট্রিবিউশনে কিছুটা চিটিং হয়েছে। তিরিশটা করে এক একজনে পা নিছি বন্ধুরা, এত পা গোলা 2 কেজি পানি আইছে, আমি 2 কেজি। একটু পানি খাই। ধরার সাথে সাথে একটা পা শেষ করে ফেলছি ভিউয়ার্স। কষ্ট হয়ে গেছে বন্ধুরা অনেক। ভিউয়ার্স কমেন্ট করে অবশ্যই জানাবে একসাথে কে কয়টি জীবনে পা খেয়েছো। অলরেডি আমি ভিউয়ার্স আমরা 15টার চেয়ে বেশি করে পা খেয়ে ফেলছি। মনে হচ্ছে আজকে সাজা মামাই পাবে। দেখা যাক বন্ধুরা, দেখা যাক। অস্থির হয়ে গেছে বন্ধুরা খাইতে খাইতে। দেখা যাক আছে কি অবস্থা হয়। আমাকে বেশি ফেল দিচ্ছেন নাকি? না দেখা যাক। যাক যাক। অনেক কষ্ট আছে বন্ধুরা। ভিউয়ার্স আমি কি হেরে যাচ্ছি? আমার বাচ্চা সব রয়ে গেছে। দেখা যাক। ফাইনাল রাউন্ডে বন্ধু চলাচ্ছি।
হুম শেষের দিকে বাকি না আগে ডিম খেয়ে বললো বন্ধুরা চালাকি করলো শেষ বন্ধুরা শেষ শেষ বন্ধুরা শেষ অনেক কষ্ট হয়েছে 30টার উপরে মুরগির পা খেলাম বন্ধুরা অনেক কষ্ট হয়েছে হেরে দিছি বাগিনা রে হেরে দিলা আজকে শাস্তি শাস্তি জিতে গেলাম অনেক ভালো লাগছে বন্ধুরা জিততে আজকে বাগিনারা এখন শাস্তি হবে দেখি কি হয় ভিউয়ার্স বাগিনা কিন্তু পেঁয়াজকে খুবই বই পায় আমরা যখন তরকারিতে পেঁয়াজ দিই খাওয়ার সময় বাগিনা পেঁয়াজগুলোকে আলাদা করে ফেলে সে কোনোভাবেই পেঁয়াজ খেতে চায় না আজকে কিন্তু তার শাস্তি পেঁয়াজই কিন্তু তাকে খেতে হবে দেখা যাক আজকে বাগিনার কি অবস্থা হয় এটাই তার শাস্তি কে নাও পেঁয়াজটা অনেক বড় পেঁয়াজ I'm asking for pardon, please. No excuse. I'm so sorry for No challenging excuse you. will be accepted বন্ধুরা কোনো অজুহাত কিন্তু গ্রহণ করা হবে না I'm really sorry for challenging No Mama. শাস্তি খাও অনেক কষ্ট হয়েছে 30টা পাকাইছি বন্ধুরা এটা I can't take it anymore, please. খাও তাড়াতাড়ি খাও এই বন্ধুরা আসলে পেঁয়াজ খাইতে পারে না কোনোভাবে কিন্তু পেঁয়াজ খাইতে পারে না দেখা যায় বন্ধুরা বাগিনের অবস্থা কিন্তু বন্ধুরা বমি করে যাই হোক আজকে এই পর্যন্তই আর কি করবো এখানে শেষ করলাম আসসালামু আলাইকুম